দুয়ারে কড়া নাড়ছে বিধানসভা ভোট, লাগু হয়ে গিয়েছে মডেল আচরণবিধি। এলাকায় কি বিধি ভঙ্গের কোনো ঘটনা চোখে পড়ছে আপনার? দেওয়াল লিখন, মিছিল, মিটিংয়ে বিধি ভেঙে প্রতিপক্ষকে ব্যক্তিগত বা অশালীন ভাষায় আক্রমণের ঘটনা ঘটছে বা প্রচারে সংঘর্ষ, তাহলে তার ভিডিও বা স্টিল ছবি তুলে পাঠান আমাদের। কিভাবে পাঠাবেন? প্রথমে লগ ইন করুন এবিপি আনন্দর ওয়েব পেজ abpanando.abplive.in এ। ওপরে বিধানসভা ভোট 2016 লিংকে ক্লিক করুন। খুলে যাবে নিয়ম নাস্তির পাতা। নির্ধারিত জায়গায় লিখুন আপনার নাম, জেলা ও আপনার ফোন নম্বর। তারপরের লাইনে লিখুন কোন জায়গায় এই ভিডিও বা স্টিল ছবি তোলা হয়েছে। লিখুন বিধানসভা কেন্দ্রের নাম। 100 থেকে 150 শব্দের মধ্যে দিন আপনার ছবি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ। নিচের চুজ ফাইল বাটনে ক্লিক করে আপলোড করুন আপনার স্টিল ছবি বা এমওভি, MP4 বা 3GP ফরম্যাটের ভিডিও। ভিডিও ফাইলের সাইজ হতে হবে 15 MBর মধ্যে, স্টিল ছবি সাইজ হতে হবে 8 MBর মধ্যে। সবশেষে ক্লিক করুন সাবমিট বাটনে। তাহলে ছবি পৌঁছে যাবে আমাদের কাছে। ছবি খতিয়ে দেখার পর সম্প্রচারিত হবে এবিপি আনন্দ ও abpanando.abplive.in ওয়েবসাইটে। আর আপনি যদি চান তাহলে গোপন রাখা হবে আপনার নাম পরিচয়। এবিপি আনন্দ।